প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আজও আমরা চলে আসছি মেসার্স মক্কাল আরাফাত ডেইরি ফার্মে। তো এখানে আসার উদ্দেশ্য একটাই, আরো কয়েকটি নতুন গরু আসছে, সেই গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং তার দাম সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন আমরা কথা বলি সেই খামারি ভাইয়ের সাথে, অনেকটা পরিচিত মুখ। আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? হ্যাঁ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক আবারও ভালো চলে রাখছে। আসলাম। আহ, হ্যাঁ, আসার উদ্দেশ্য হলো যে আপনার খামারে কয়েকটি নতুন হ্যাঁ, অতিথি আসছে না? এই সপ্তাহে 5টা গরুর নতুন কালেকশন। নতুন সংগ্রহ হ্যাঁ, করা 5টা হয়েছে। বিক্রি করা হয়েছে, আচ্ছা 5টা নতুন কালেকশন হয়েছে। আচ্ছা আচ্ছা। তো ভালো আছেন তো? মাশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। একটু আল্লাহ জানতে ভালো চাই, আছে। অনেকে জানতে চাইছে যে গরুগুলোকে খাবার দাবার কি দেন আসলে? আমরা গরুগুলোর খাবার দেই বর্তমানে ওই গমের ভুসি আর ভুট্টার সাইলেন্স আর খেসারির ভুসি। কয় বেলা দেন? 2 বেলা, দুই বেলা। সকাল 9টায়, বিকাল 4টায়। মাঝখানে আর কি খাওয়ান? মাঝখানে আর কিছু খাই না। আচ্ছা সকাল 9টায় কুড়া ভুসি খাওয়ায় গরু শুয়ে থাকে, আবার 3টায় গরু গোসল টোসল করে গায়ে দোয়ান করে দোয়ায় 4টার দিকে আবার খাবার দেই। খাবার দিয়ে সন্ধ্যার পরে কিছু ঘাস দেই, আচ্ছা, কাঁচা ঘাস। কাঁচা ঘাস। আর গোসল করেন কয়বার? গোসল 2বার, দুইবার। সকালে গোসল করে গরু দোয়াই, আবার দুপুরে গোসল করে গরু দোয়াই। আচ্ছা, এই দুই বেলা খাবার দিয়ে কি ওদের কি পর্যাপ্ত হয় কিনা? হয় মোটামুটি। আসলে আরো বেশি খাবার দেওয়া উচিত, কিন্তু আমরা ওইভাবে দেই না। কেন, এটার কোনো বাধ্যবাধকতা কোনো কিছু না আছে? না, এমনি তা কোনো নাই। ঘাসের সংখ্যাটা তো কম, তো তাই আচ্ছা ঘাসটাই একবেলা দেই। আচ্ছা আচ্ছা। আবার ঘাস 2-1 মাস পরে আবার ঘাস। ঘাস কি পরিমাণ মতো নাকি যতটুকু খুশি খাইতে না, পারে? এই 3 কেজি 4 কেজি করে পরে প্রতি গরু প্রতি। আচ্ছা, তা আমরা একটু জানি যে নতুন গরু কোনটা কোনটা হ্যাঁ, আসছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি দর্শকদের। এটা এই গাভীটা বাচ্চা দিছে, হ্যাঁ, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। হ্যাঁ, আচ্ছা, কবে কবে বাচ্চা দিয়েছে? এটা গতকাল বাচ্চা দিছে। গতকাল। হ্যাঁ, আচ্ছা, এটা কি দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ান? দ্বিতীয় রেকর্ড 2 বেলা 11-12। 11-12 দুই হ্যাঁ, বেলায়। 2 বেলা। আচ্ছা, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা দিয়েছে। এটা তো ফ্রিজিয়ান জাত না? হ্যাঁ, ফিজিয়ান। বাচ্চাটা কি জাত? বাচ্চাও ফিজিয়ান। ফ্রিজিয়ান। আচ্ছা, দুই বেলায় 11-12। হ্যাঁ, আচ্ছা, এইটার কেমন দাম আপনি আশা করতেছেন? এইটার দাম হলো 1,60,000 টাকা। 1,60,000 60,000 টাকা। টাকা। আচ্ছা, প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন 10 থেকে 12 লিটার দুধের গাভী, 1,60,000 টাকা চাওয়া। আলোচনা সাপেক্ষে তো সুযোগ আছে নাকি? হ্যাঁ, সুযোগ আছে। আচ্ছা, একটা অনেকেই কমেন্টস করেছেন যে গরুর দাম একটু বেশি চাওয়া হচ্ছে কিনা। না, ওইভাবে দাম বেশি চাই না আমরা। ভালো গরু কিনতে গেলে দাম একটু বেশি লাগে। আচ্ছা, তারপরেও যদি মানে সাধ্যের বাহিরে চলে যায় তাহলে তো অনেক ক্রেতাই। না, দাম বেশি চাই তার গরু একটা বিক্রি হইতো না। আমার তো প্রায় গরু বিক্রি হয়ে যায়, আচ্ছা থাকে না। আর কোনো পাড়ি তো নিয়ে বলে না যে আমি ঠকছি। আচ্ছা। দুধ যা বলে ইনশাল্লাহ 2 কেজি বাড়ে, কমে না। কবে না? হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটার দ্বিতীয় বাচ্চা দিয়েছে, হ্যাঁ, তাই তো? দ্বিতীয় বাচ্চা দিছে। আচ্ছা, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখনো কি হচ্ছে, মাত্র বাচ্চা দিয়েছে। আপনারা আলোচনা সাপেক্ষে এটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে কোনটা ভাই? তারপরে এইটা। এইটা হ্যাঁ, 2 দাঁত। দুই দাঁত। হ্যাঁ, 9 মাস শেষ হয়ে গেছে, 10 দিনের মধ্যে যে কোনো বাচ্চা দিতে পারে। আচ্ছা, তার মানে খুব সন্নিকট। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি বীজ দেওয়া আছে এটা? এটা হলো ওই ব্রাকের বীজ আছে, ব্রাকের ফিজিয়ান। হ্যাঁ, ব্র্যাকের ফ্রিজিয়ানটা। আচ্ছা, ব্রাকের ফিজিয়ান দেওয়া আছে। এটা কি প্রথম হ্যাঁ, মানে প্রথম বাচ্চা, 2 দাঁত। দুই দাঁত। আর প্রথম প্রথম। বাচ্চা দিবে এই 10 দিনের মধ্যেই। আচ্ছা, 10 দিনের মধ্যেই দেবে। হ্যাঁ, তাহলে এইটার ওর মায়ের দুধের রেকর্ডটা কত? ওর মার দুধের রেকর্ড বলতে পারলাম না, আমি তো গ্রামে কালেকশন করছি। গ্রাম থেকে। হ্যাঁ, আপনার কি মনে হচ্ছে যে এটা কেমন হতে এটা পারে? মোটামুটি 2 বেলা 14-15 14-15। 14-15 না? হ্যাঁ 14-15 হতে পারে। কারণ হ্যাঁ, গরুর জাত ভালো তো। নতুন অবস্থায় তো হ্যাঁ, ফিজিয়ান। ফ্রিজিয়ান জাত। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেকেই বলে রানী, কিন্তু আসলে রানী না, ফিজিয়ান। ফ্রিজিয়ান। আচ্ছা, তো এইটা কেমন দাম আশা করতেছেন? এটা হলো 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকা। হ্যাঁ আচ্ছা, 2 লক্ষ টাকা। কম বাড়ার সুযোগ আছে তো? হ্যাঁ, ওই আলোচনা সাপেক্ষে কিছু ছাড় দেওয়া যাবে। কিছু ছাড় দেওয়া যাবে। হ্যাঁ। আচ্ছা, আমরা পরের আর নতুন গাভী কটা দেখানোর চেষ্টা করি। এইটা বাচ্চা দিছে। এটাও বাচ্চা দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, এটা কি বাচ্চা দিয়েছে? এটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। কবে দিল বাচ্চা? এটা গত পরশু দিছে বাচ্চা। পরশুদিন। এটা আনুমানিক 2 বেলা 17-18 পাবে। মানে আনুমানিক। হ্যাঁ হ্যাঁ। মানে ওইভাবে বলা যাচ্ছে না যে না, যাতে ভালো। যাতে ভালো, হ্যাঁ? তাই না? আচ্ছা, ষাঁড় বাচ্চা সেটা কি ফ্রিজিয়ান জাত? আজকে যেহেতু সকালে বিকালে 15 লিটার এসে গেছে, তাতে আশা করা যায় যে 18 আসবে। আচ্ছা আচ্ছা, 15 এসে গেছে দুই হ্যাঁ, বেলায়। হ্যাঁ। মাশাআল্লাহ।
এটা কেমন দাম আপনি এটা 2,65,000 টাকা। 2,65,000। তাহলে 15-16 নাকি? হ্যাঁ 15-16 লিটার। 15-16 লিটার বা 18 হতে পারে। আচ্ছা 2,65,000। হ্যাঁ একটু কি বেশি হলো না? না, দাম বেশি হয় নাই। হ্যাঁ দাম বেশি হয় নাই। আচ্ছা এটা এগুলো কি সব ভ্যাকসিন করা আছে? হ্যাঁ না? ভ্যাকসিন করা, কি কি রোগের ল্যাম্পির ভ্যাকসিন করা আর হলো খুরা রোগের ভ্যাকসিন করা। ল্যাম্পি আর খুরা রোগ। খুরা রোগ, হ্যাঁ আচ্ছা এই দুইটাই তো মারাত্মক। এই দুটোই মারাত্মক। আচ্ছা আমরা পরের গরুগুলো দেখানোর চেষ্টা করি। তো আহ, সবই তো মোটামুটি আলোচনার সুযোগ হ্যাঁ আছে। হ্যাঁ প্রিয় দর্শক সব একদম না, আলোচনার সুযোগ আছে। এইটা 2 বেলা 12 নামছে, হয়তো 14-15 আসতে পারে। হ্যাঁ এটা, 12 নামছে। হ্যাঁ এটা একটু রেটটা কমাই দিয়ে এটা 2 লাখ টাকা। 2 লাখ টাকা। হ্যাঁ এটা রেটটা কেন একটু কমালেন? এটা বাচ্চা দেওয়ার পর একটু ই হয়ে গেছে, মানে এটা কাম হয়ে গেছে তো, আচ্ছা যার কারণে কিনা 2 লাখের উপরে, আচ্ছা তারপরে লস দেব বলেছিলাম। লস দিয়ে। হ্যাঁ আচ্ছা কাবু হওয়ার কারণটা কি? হ্যাঁ মানে প্রথমে বাচ্চা দেওয়ার পর 2-4 দিন খানাই খায়, এখন মানে বর্তমানে প্রথম খায়। বাচ্চা দিয়েছে এটা? হ্যাঁ প্রথম বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা কি বাচ্চা ওটা? এটা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা হয়েছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো 2 লাখ টাকা হলে এটা দিয়ে দেবে? হ্যাঁ এখন 2 লাখ টাকা দিয়ে দেবো। মানে এখানে আর এটা বিশাল লস দিতেছি। আচ্ছা তো প্রিয় দর্শক শুনলেন। হ্যাঁ। তারপরে আর দেখি এটা হলো 2 বেলা 20-22 বর্তমানে দোয়াইতেছি। 20-22 আর দ্বিতীয় বিয়ান বকনা বাচ্চা, বকনা বাচ্চা। বাচ্চা হলস্টন ফিজিয়ান, গায়ে হলস্টন ফিজিয়ান। আচ্ছা আচ্ছা তাহলে সকালে 13 বিকালে 8। সকালে 13 বিকালে 8 8। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো একদম সমান, 4টা বাটি। এবং রগটা দেখতেছেন একদম দুধের শিরা, যেটা একদম এই ধরনের গরু আপনারা যদি দেখেন তাহলে অনায়াসে বুঝবেন যেগুলো বেশি দুধের গাভী। তো এটা কেমন দাম? এটাও 20,000 ছাড় দিয়ে দিছি, এটা 3 লাখ টাকা। 3 লক্ষ টাকা। আর 3 লক্ষ টাকা 2,80,000 টাকা। না 3 লক্ষ টাকা, ইয়া 3 লাখ 20। 3 লাখ বীজ ছিল, এখন 3 হ্যাঁ লক্ষ টাকা। 3 লক্ষ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা তা ঠিক আছে, আমরা পরেরটা দেখি। এটা তো নতুন না? হ্যাঁ না এটাও আগের গরু। হ্যাঁ এটা আপনার 2 বেলা 22-23 দোয়াইতেছি। আচ্ছা মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা। হ্যাঁ কি জাত? ফিজিয়ান। ফ্রিজিয়ান জাত। হ্যাঁ আচ্ছা তাহলে এইটা কেমন দাম আসে? এটাও ছাড়, এটাও 2,40,000 কেনা, এটা 20,000 টাকা, বিশাল লসে দিব। আচ্ছা মানে পুরান গরু রাখবো না, এগুলো ছাড়া ফেলাবো। আচ্ছা পুরান গরু সব হ্যাঁ, হ্যাঁ। মানে লসে ছেড়ে দেবেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা 20,000 লসে দর্শক। এটা এইটা নতুন না? হ্যাঁ এটা নতুন কালেকশন। এটা 2 বেলা 35 কেজি পাবে। এটা গতকাল বাচ্চা দিছে। গতকালকে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা মানে এ কি প্রথম বাচ্চা দিয়েছে? না না এটা দ্বিতীয় এটা তৃতীয়। তৃতীয়? আগে 2টা গেছে। আগে 2টা গেছে। হ্যাঁ এটা তৃতীয় বিয়ান। এটা আচ্ছা গত বিয়ানে দুধের রেকর্ড 35। 35 ছিল? হ্যাঁ ছিল। আচ্ছা তাহলে এই বিয়ানও ইনশাআল্লাহ আশা করা যায় 35। আচ্ছা তার মানে 35ই ধরতেছেন, হিসেবে হ্যাঁ। বেশি হওয়ার কথা। বেশি হওয়ার কথা। যত হ্যাঁ। মানে বয়স বাড়বে তত হ্যাঁ, হ্যাঁ। একটু বেশি হবে, শেষের দিকে যা হ্যাঁ। কমবে। অনেক সিনিয়র গাবি, অনেক আচ্ছা অনেক বড়, মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় গাবি এটা। আচ্ছা তো এইটার দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা একদম পাতলা এবং নরম। দেখতে পাচ্ছেন যে বেশি দুধ দেওয়া গাভিগুলো, আর লেজটা কিন্তু খাটো। এই ধরনেরই দেখলে কিন্তু বোঝা যাবে যে দুধ বেশি দেয়। হলস্টন ফিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। বাচ্চাটা কি জাত পাইছে? বাচ্চাও ফিজিয়ান, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। হ্যাঁ। আচ্ছা তাহলে এইটা কেমন দাম বলছেন? এটার প্রাইস 4,50,000। 4,50,000। হ্যাঁ আচ্ছা আর কি সুযোগ আছে নাকি? আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। কিছু কম হ্যাঁ, রাখা হ্যাঁ। যাবে। আচ্ছা তো প্রিয় দর্শক এটা নতুন গাবি। এটাও নতুন? হ্যাঁ আচ্ছা এটা কবে? এটা বাচ্চা দিবে এই 10 দিনের মধ্যেই। 10 দিনের মধ্যে বাচ্চা এটা দেবে? হলস্টন ফিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। আর মার দুধের রেকর্ড 35। 35। ও 2 দাঁত, এই প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা? হ্যাঁ প্রথম বাচ্চা। দেখে তো মনে হয় না যে প্রথম বাচ্চা দেবে, মনে হচ্ছে যে অলরেডি কয়েকটা বাচ্চা হয়ে গেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাটটা দাঁতে 2টা। দাঁতে 2 খান। দেখতে লেজটাও পাচ্ছেন খাটা। লেজটা খাটো এবং এই 10 দিনের মধ্যে বাচ্চা দিবে। 10 দিনের মধ্যে। আচ্ছা প্রথম বাচ্চা দেবে। কি বীজ দেওয়া ছিল? এটা হলস্টন ফিজিয়ান বীজ দেওয়া। হলস্টিয়ান ফ্রিজিয়ান। হ্যাঁ। আচ্ছা ওর মায়ের দুধের রেকর্ড 35। 35। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো ও মাশাআল্লাহ প্রথম, আমার তো মনে হয় যে 20 ইনশাআল্লাহ মানে 20 প্লাস হবে। আচ্ছা আমরা 20ই ধরি যে 20 হ্যাঁ। অনায়াসে হবে। তাহলে এইটা আপনি কেমন দাম আশা করতেছেন? এইটার প্রাইস হলো 3,40,000 টাকা। 3,40,000 টাকা। হ্যাঁ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা 3,40,000 টাকা চাওয়া। হ্যাঁ। আচ্ছা তো আমরা নতুন সংগ্রহগুলো দেখানোর চেষ্টা করলাম। তো এই যে আপনার কাছে আরো অনেক হ্যাঁ। গাভী আছে দর্শক? একটা এই যে নতুন কালেকশন। এটাও নতুন? হ্যাঁ এটা নতুন। আচ্ছা হ্যাঁ এটাও নতুন। এটাও কি? হ্যাঁ প্রথম 2 দাঁতের বকনা।
প্রথম প্রথম দুই দাঁতের বকনা, বকনা আর দেখে বিশ্বাস হয় না ভাই। দেখেন, হ্যাঁ, যে বকনা যে বিশ্বাস হয় না না আসলে। দুই দাঁতের বকনা, ওই দাঁত আচ্ছা। দেখেন, দুই দাঁত, প্রিয় ওই দর্শক, দেখেন, ওই দাঁত দেখাইতেছে, হ্যাঁ দাঁত, ওই যে ওই দাঁত দেখেন দাঁত, হ্যাঁ। দর্শক দেখতেই পাচ্ছেন যে বকনা, এত বড় একটা গরু দেখে মনে হয় যে দুইটা তিনটা বাচ্চা দিয়েছে। তার মানে বলা যায় যে 98 95 বা এরকম পার্সেন্ট, আমাদের দেশে হ্যাঁ। 100% হয় না, না না, এটা এই 80% ধরেন। 80 থেকে হ্যাঁ। 90 এর মধ্যে নাকি? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড জানা আছে নাকি? ওর মার দুধের রেকর্ড 20-22, 20-22। হ্যাঁ। আচ্ছা, এই যে আমরা একটু এটাও আশা করা যায় 15-16 একটু এই এই দিনে পাওয়া দেখতেছি, যাবে। এইগুলো কি? এই যে এইগুলো গত বছর, 1 বছর আগে ল্যাম্প ছিল, তো ওই ল্যাম্পির যে স্পটটা মিশে নাই। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন এটা 2,30,000। 2,30,000। হ্যাঁ। আচ্ছা, প্রিয় দর্শক, আমরা দেখলাম আরো সুন্দর সুন্দর গাভী আছে, আপনারা এসে সামনাসামনি দেখে দরদাম করে নিতে পারবেন। একটু দাঁড়ান ভাই, যেটা হলো এই যে শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলবেন, যারা আসলে প্রতিনিয়ত বলে যে দাম বেশি বলতেছে বা বেশি হচ্ছে, সেই ক্রেতাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার? আসলে ভাই, অনেক দূর দূরান্তের খামারি ও ক্রেতা ভাইদের বলছি, আসলে ওই আগের দিনে বলতো সস্তার 3 অবস্থা। এই সস্তাগুলো কিনতে যাবেন পাবনা, সিরাজগঞ্জ, এখানে সস্তা পাবেন। পাবনা, সিরাজগঞ্জের গরু আইনা ঢাকা শহরে মানিকগঞ্জের লোক অনেক প্রতারিত হয়েছে। এই সস্তার 3 অবস্থা, গরু কিনলে টাকা বেশি হোক, ভালো গরু কিনবেন, জাতের গরু কিনবেন, তাহলে খামারে মার খাবেন না। আচ্ছা আর ফিজান মিলে গরুগুলো লং টাইম দুধ দেয়। আচ্ছা, আর যেটা হলো আরেকটা জিনিস আছে, যেটা হলো ধরেন আপনার এখানে 20 লিটার দুধ দিল, এই যে 500 টাকা, অন্য অন্য একটা খামারে যাওয়ার পরে আপনার হলো দুধ কমে আসে। হ্যাঁ, এই দেখেন এইটা- প্রত্যেকটা গাভীর বাচ্চাই যে, এটা প্রত্যেকটা গাভীর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এই দুধটা কমে আসার কারণটা কি? কমে আসার কারণ হলো অনেক ওই ব্যবসায়ী আছে, তারা ওই সুই টুই দিয়ে দুধ বাড়ায়, 10 দিন গেলে বা 7 দিন গেলে দুধ কমে যায়। কিন্তু এই আমাদের যে গাভীগুলো, এগুলা 10 দিন গেলে দুধ আর বাড়বে 2 কেজি, আমি যা বলবো 2 কেজি বাড়বে, কমবে না। পরিবেশের কারণে কোনো সময় কম হয় কিনা এই, আহ? আপনার? হ্যাঁ, আর অনেক সময় আছে পরিবেশের কারণে দুধ কম হয়, কারণ দোয়াল গায়ের দুধের মুখে, ওর মুখে যত খাবার দিবেন তত দুধ পাবেন। এখন আমি বললাম 20 কেজি 22 কেজি, আপনারা খাবার দিলেন না। একটা গাভী যখন 20 কেজি দুধ তার কাছে সংগ্রহ করবেন, তাকে কমপক্ষে 12 কেজি দানাদার খাবার দিতে হবে, আচ্ছা ঘাস বাদে। আচ্ছা আচ্ছা, তো দর্শক শুনলেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে যে খাবার দিতে হবে, গরুর মুখে ঘাস, দুধ দেবে 12 মাস, একটা হ্যাঁ। কথাই আছে যে। আচ্ছা, দুধ কি ঘাসে বেশি হয় না দানাদার খাবারে বেশি? না, দানাদার খাবারের বেশি হয়। দানাদার খাবার, হ্যাঁ, ঘাসে গরুটা সুস্থ সবল রাখে, কিন্তু দুধ হয় দানাদার খাবারে। দানাদার খাবারে। হ্যাঁ। তাহলে একটা প্রাপ্ত বয়স্ক গরুকে, ম্যাচিউরড গরুকে মোটামুটি কত কেজি দানাদার খাবার প্রতিদিন মানে দরকার তার জন্য? যে গাভীটা দুধ দিয়ে 12 কেজি সারাদিনে, ওরা 6 কেজি দানাদার খাবার দিবেন। যে গাভীটা 18 কেজি দিবে, ওরা 9 কেজি 10 কেজি খাবার দিবেন। যে গাভীটা 20-22 কেজি দিবে, ওটা 12 কেজি খাবার দিবেন। আচ্ছা, যে গাভীটা 30, হ্যাঁ, যে গাভীটা 30 কেজি দুধ দিবে, ওই গাভীটা 3 টাইমে কমপক্ষে 15 কেজি খাবার দিবেন। আচ্ছা, মানে দুধ যত বৃদ্ধি হবে, হ্যাঁ, খাবারের খাবার পরিমাণ তত তত বাড়াইতে হ্যাঁ, হবে। হ্যাঁ। আচ্ছা, তো আমরা খুব ভালো লাগলো। সর্বশেষ যেটা হলো জানতে চাই যে নতুন খামার যারা করতে চাচ্ছে, গরু গাভী গরু পালতে চাচ্ছে, তাদের কি পরামর্শ দেবেন? তারা ওই দালালের পাল্টায় না পড়ে তারা সরাসরি খামারেই আসবে, এসে ওই খামারিকে বলবে যে ভাই আমি নতুন খামার দেবো, আমাকে একটু জাত গরু দেন। তখন ওই খামারি যদি ভালো লোক হয়, তারে নতুন লোক ওই হিসেবে তারে ফিজিয়ান গরু দিবে, যাতে লং টাইম দুধ দেয়, যাতে ওই খামারিটা সে প্রতারিত না হয়। আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলবেন? আমার এখানে আসার ঠিকানা, ঢাকা থেকে আসলে, ঢাকা থেকে হেমাদপুরে সিঙ্গা রোডে পালোরা বাজার, আচ্ছা আর আইসা রোডে আসলে মানিকগঞ্জ থেকে সরাসরি জৈনা কলেজ হয়ে বেউতা হয়ে পালোরা বাজার, খুব সহজ। আচ্ছা, পালোরা বাজারের সাথেই আমার গরু ফার্ম, মেসার্স মক্কাল ডেইরি মক্কা আলী আরাফাত ডেইরি ফার্ম। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিয় দর্শক, আমরা আবারও বিস্তারিত জানার চেষ্টা করলাম। সমস্ত খামারি এবং সমস্ত ক্রেতা ভাইদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম। আসসালাম। প্রিয় দর্শক, ফোন নাম্বারটা আপনারা ভিডিওতে পাবেন। যদি পছন্দ হয়ে থাকে তাহলে সরাসরি সামনাসামনি এসে দেখবেন, দরদাম করবেন, পছন্দ হলে
ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ মানিকগঞ্জ সেরা গরু, এগুলো সেরা গরু দেখেন।